হ্যালো দর্শক, আমি আকাশ। আপনি শুনছেন প্রযুক্তির খবর। বিস্ময়, অ্যাস্টন মার্টিন একটি আকর্ষণীয় গাড়ি তৈরি করেছে। হ্যাঁ, বড় শখ। আমরা জানি, চকচকে নতুন ডিবিএস সুপার লেগেরা ভোলান্তে আপনাকে স্বাগত জানাই। যা সুন্দর গাড়ি, এর সাথে সংকীর্ণ হতে পারে এমন একটি পরিবর্তিত নামকরণ। হ্যাঁ, অ্যাস্টন আবার এটি সম্পন্ন, নিশ্চিত। সুন্দর গাড়ি সহ ঘটনা এবং মাইলস্টোন আছে। আসলে এটি দ্রুততম রূপান্তরযোগ্য অ্যাস্টন মার্টিন নির্মিত হয়েছে। বিশেষত কারণ অ্যাস্টন মার্টিন দাবি করেছেন যে এটি কমপক্ষে 211 মিফুট করবে। এটি সত্যিই দ্রুত। এবং ঠিক একইভাবে ডিবিএস সুপারলিডারের কুক সংস্করণ হিসাবে, চাঁদ দিয়ে কত দ্রুত যেতে হবে তা কোন শব্দ নেই। যে 211 মি উচ্চ গতির রুটে, এটি কেবলমাত্র 3.6 সেকেন্ডে 0-62 মি এবং 6-7 সেকেন্ডে 0-100 মিয়ে চলে যাবে। এটি 5.25 লিটার টুইন টার্বো V12 এস্টন দ্বারা ডিজাইন। এটি 715 বিএইচপি এবং 664 পাউন্ড ফিট টর্কে সরবরাহ করে, নান্দনিক এবং বায়ু সংক্রান্তভাবে কার্যকরী পরিবর্তনের মধ্যে একটি নতুন গভীর পার্শ্ব স্ট্রেক অন্তর্ভুক্ত। এটি পেরিং যখন ভালো স্থিতিশীলতার জন্য সামনে চাকা খিলান থেকে আরও বায়ু আঁকা এবং লিফট কমানো। অ্যাসবান পিছন স্পয়লার টুইকেট হয়েছে, ছাদ কোথাও সংরক্ষণ করা প্রয়োজন কারণ, এবং সামগ্রিকভাবে কল্যান্ড তার ডিম্যাক্সে 177 কেজি অবতল তোলে, যা খুব চেয়ে মাত্র 3 কেজি কম। যেমনটি হোক তেমনি ভোলান্ত অ্যাস্টন সবসময় কুপের একটি ভিন্ন প্রস্তাবনা, কম আলফা। আরও, আসুন শুধু এটিকে সবুজ করে তুলুন এবং ক্রুজেবল হাই দেখুন। একটি V12 গাড়ির কার, ছাদ থাকার নিচে কিছু এক সন্দেহভাজন। এটি একটি ফ্যাব্রিক ছাদ নিরোধক 8 স্তর এবং শব্দগতভাবে বাড়ানো উপকরণ সঙ্গে একটি বোতাম টিপুন। এবং এটি খুলতে 14 সেকেন্ড সময় লাগবে এবং বন্ধ হওয়ার জন্য 16 সেকেন্ড। অ্যাসটন বলছে যখন এটি আপ অভ্যন্তরীণ আরাম উন্নতি, কিন্তু যখন এটি নিচে শব্দ একটি সত্য অর্কেস্ট্রা বরাবর কিছু আছে প্রকৃতপক্ষে। অ্যাস্টন বলছেন যে ডিবিএস ভোলান্তের শব্দটিকে ভালো গতির করে তুলছে। দুঃখিত, আনন্দিত, তার অধিবাসীরা ভালো। আপনি খুব ছাদ সঙ্গে কিছু মজা থাকতে পারে। যদিও, যে ভাবে না, ফ্যাব্রিকের জন্য 8টি বহিরাগত রং 6 হেডলাইনারের একটি পছন্দ পরিপূরক করে এবং আপনি একটি টুইন কার্বন ফাইবার ফিনিশ দিয়ে কিরে উইন্ডো পর্দাটি নির্বাচন করতে পারেন। শুধু আপনার ওয়ালেট খুলুন এবং এয়াররাগ বলুন, পৃথিবীতে এমন কোন কিছুই নেই যা অ্যাস্টন মার্টিন V12 এর গলার সাথে তুলনা করে। অ্যাস্টন বসের অ্যান্ডি পামার ব্যাখ্যা করে, ফেরারি তার সম্পর্কে বলতে কিছু থাকতে পারে, কিন্তু নীতি ধরে রাখে। আমি বিশ্বাস করি যে ডিবিএস সুপার লেগেরা ভোলান্ট স্বয়ংচালিত জগতে সর্বশ্রেষ্ঠ সংদেবহ অভিজ্ঞতা সরবরাহ করে। যুক্তরাজ্যের 2,47,500 পাউন্ডের জন্য আপনি এই সেন্সর অভিজ্ঞতাতে যোগ দিতে পারেন। এই বছরের শুরুতে ডেলিভারি শুরু হবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সমস্ত নতুন প্রযুক্তি সংবাদ পান। আজ এই পর্যন্ত।